সোনালী আঁশ পাট হাটে উঠতেই মিলছে ভালো দাম। গেল বছরের তুলনায় এবার প্রতিমণ পাটে ১,২০০ থেকে ১,৬০০ টাকা বেশি পাচ্ছেন জামালপুরের ইসলামপুরের কৃষকরা। ভালো ফলন আর পর্যাপ্ত বৃষ্টিতে ঝাঁক দেওয়ার পানির সংকট না থাকায় সোনালী আঁশে নতুন স্বপ্ন দেখছেন তারা। কয়েক মাসের পরিচর্যা, রোদ বৃষ্টি উপেক্ষা করে এখন পাট কাটার ব্যস্ততা কৃষকের। কেউ কাটছেন, কেউ জাগ দিচ্ছেন, আবার কেউ পানিতে পচে যাওয়া পাট থেকে তুলে নিচ্ছেন কাঙ্ক্ষিত সোনালী আঁশ। কামলার দাম বেশি, শালবেটার দাম বেশি, সব দিকের দাম বেশি। যদি কমে যায় গাতে কামলার আবার করে নেব। গেল বছর বৃষ্টির অভাবে পাট জাগ দেওয়ার পানির জন্য হাহাকার ছিল। পুকুর, ডোবা, খাল বিলে পানি না থাকায় দূর দূরান্তে ছুটতে হয়েছিল কৃষকদের। তবে এবার পর্যাপ্ত বৃষ্টিতে সেই সংকট নেই। মাঠ, ঘাট, খাল, বিল ও জলাশয়ে পর্যাপ্ত পানি থাকায় নির্বিঘ্নেই জাগ দিতে পারছেন চাষিরা। কামলার দাম বেশি, শালবেটার দাম বেশি, আর এর দাম বেশি, বাজারে থাকে আলা। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী এবছর ইসলামপুরে ৭,৯৮৫ হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। তবে বেড়েছে উৎপাদন খরচ, বিশেষ করে শ্রমিকের মজুরি। গেল বছর যেখানে দৈনিক মজুরি ছিল প্রায় ৭০০ টাকা, এবার পাট কাটা, জাগ দেওয়া ও আঁশ ছাড়ানোর কাজে দিতে হচ্ছে ৮০০ থেকে ৯০০ টাকা। পাটের বাজার যদি কমে যায় তাহলে আমরা ঘাটতি খাম পাট। আর বাজার তো ঠিকঠাক ভাড়া হয় তাহলে আর লাভ পাবো। ফলে প্রতিমণ পাট উৎপাদনে খরচ পড়েছে প্রায় ২,৮০০ থেকে ৩,০০০ টাকা। সামনে দাম কমে যাওয়ায় আশঙ্কাও রয়েছে কৃষকদের পাট চাষে উৎসাহ দিতে নিয়মিত পরামর্শ, বীজ ও সার সরবরাহের পাশাপাশি বাজার মনিটরিং করা হচ্ছে বলে জানিয়েছেন কৃষি বিভাগ। পাটের বাজার নিয়ন্ত্রণে আমরা কৃষকদের সাথে যখন কথা বলি তখন সাধারণত বলে থাকি যে আপনারা বাজার ব্যবস্থার ক্ষেত্রে একটা দল হিসাবে বা একটা গ্রুপ হিসাবে কাজ করে একসাথে বাজারে বিক্রি করবেন। সেক্ষেত্রে একসাথে যদি একই জাতের পাট, একই কোয়ালিটির পাট যদি একই সাথে বিক্রি করা যায়, সেক্ষেত্রে যে মধ্যস্বত্বভোগী বা ফড়িয়ারা আছে বা যারা চেষ্টা করে যে কৃষককে কিছুটা কম দাম দেওয়ার জন্য বা ন্যায্য মূল্য না দেওয়ার জন্য, সেই জিনিসটা এখানে অনেকাংশে কমে যায়। মাঠ ভরা পাট, সঙ্গে হাটে কাঙ্ক্ষিত দাম, দুয়ে মিলে এবার স্বস্তির হাসি ইসলামপুরের পাট চাষিদের মুখে। সোনালী আঁশের ভালো দামে শুধু কৃষকের মুখেই হাসি নয়, তাদের চোখে জেগেছে নতুন স্বপ্ন। আশুরা জামান আশা, কালবেলা।